একটা পেপার বানাতে টাকা লাগে 472 টাকা, পেপারটা ফ্রিতে আসে। পেপারওয়ালা আর পেপার ছাড়াতে তফাৎ। সেরকম একটা 45 দিনের বাচ্চাকেও বলা যায় না যে এটা শো কোয়ালিটি হবে না সোফায় বসে ঘুমোবে। এন্ড কাস্টমার যদি নন পেডিগ্রিড কুকুর কেনা বা মিক্সড ব্রিড কুকুর কেনা বন্ধ করে দেয়, তাহলে এই আনএথিক্যাল ব্রিডিংটাও কিন্তু স্লোলি বন্ধ হয়ে যাবে। শো কোয়ালিটির যে পাপি বলে তাকে প্রপার ডিসিপ্লিন করি তো তুলতে হয়, সেটা আমাদেরই। তো সেক্ষেত্রে এখান থেকে আমাদের বাড়ির বাচ্চাদের আমরা কি করি? আমাদের বাড়ির বাচ্চা হলে আমরা ছোট থেকে স্কুলে ভর্তি করছি, নার্সারি থেকে তার নার্সারির আগে প্রি স্কুলে ভর্তি করছি, তো সে তো সেখান থেকেও ডিসিপ্লিন শেখা শুরু করছে। তো আমার ওই বাচ্চাটা নয় কেন? ছোটোর থেকেই সবকিছু শুরু করতে হয়। আপনি যেটা বললেন না শো কোয়ালিটির বাচ্চা, এটা একটা বিশাল বড় মিথ আছে। আমি এই রিসেন্ট ইউটিউব আর এই যত সোশ্যাল মিডিয়ায় দেখছি, মানে লোকেরা অ্যাডভার্টাইজমেন্ট দেয় এটা শো কোয়ালিটির বাচ্চা, এটা এই কোয়ালিটির বাচ্চা। একটা ওই 45 দিনের বাচ্চায় কোনোদিন বোঝা যায় না সে শো কোয়ালিটির নাকি কি কোয়ালিটির নাকি পেট কোয়ালিটির। আমরা দুবার ডিফারেন্সিয়েট করতে পারি বাচ্চাটাকে, জেনেটিক্যালি কোনো প্রবলেম আছে কিনা আর জেনেটিক্যালি ঠিক আছে কিনা। জেনেটিক্যাল প্রবলেম মানে মেলের ক্ষেত্রে দেখা গেল দুটো টেস্টিক্যাল আছে কিনা, তার বাইটের স্ট্রাকচার ঠিক আছে কিনা, চোখের কালার ঠিক আছে কিনা, তার হাঁটা চলাটা ঠিক আছে কিনা। তাও ওই 40-45 দিনে হাঁটা চলা বোঝা যায় না। যদি তার হিপের বা এলবোর ইস্যু হয় সেটা গিয়ে 6 মাস 7 মাসেও বেরোতে পারে, 8 মাস 9 মাসেও বেরোতে পারে। তো আমি আপনাদের ভিউয়ারদের একটাই প্রশ্ন করছি, আপনি যেদিন আপনার বাড়ির বাচ্চাটাকে প্রথম স্কুলে ভর্তি করতে নিয়ে যান, সেখানে ক্লাস নার্সারিতে ধরুন আরো 100টা বাচ্চা ভর্তি হচ্ছে, আপনি কি সেদিন জানেন কোন বাচ্চাটা বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে আর কোনটা গুন্ডা হবে? সেদিন দাঁড়িয়ে বলতে পারবেন? আশা করি পারবেন না। তো সেরকম একটা 45 দিনের বাচ্চাকেও বলা যায় না যে এটা শো কোয়ালিটি হবে না সোফায় বসে ঘুমোবে। তো একটা হেলদি বাচ্চা, নেচার ভালো বাচ্চা, এবার তাকে কিভাবে তৈরি করবেন আপনি সেটা আলাদা, ঠিক আছে? শো কোয়ালিটি মানে কি? শো করতে পারবে, সেটাই শো কোয়ালিটি। তো আপনার কুকুরের যদি রেজিস্টার্ড কেনেল ক্লাবের পেপার থাকে, আপনি নিয়ে শো করতে যেতে পারেন, কেউ আপনাকে আটকাবে না। তো ইচ অ্যান্ড এভরি বাচ্চা যার পেপার আছে সে শো কোয়ালিটি। এবার শো উইনিং ক্যাপাসিটি আছে কিনা সেটা আলাদা কথা, সেটা ডিপেন্ড করবে আপনি কিভাবে তাকে বড় করেছে, ট্রেনটা কিভাবে করতে হবে। আপনার স্কুলে ভর্তি হওয়ার জন্য কি দরকার? একটা আধার কার্ড, ভোটার কার্ড, বাবা মার পরিচয়, বাবা মার স্টেবল ইনকাম, এটা হলেই সে স্কুলে ভর্তি হতে পারলো। তার মানে সে না ডাক্তার বা ইঞ্জিনিয়ার হয়ে গেল সেই দিনকে। আমি বোঝাতে পারলাম খুব সহজে? একদম একদম, মানে খুব সুন্দর করে এটা জানালেন। আমাদের মধ্যে একটা মিথ আছে, কোয়ালিটি আর এই কোয়ালিটি না, এগুলো হচ্ছে মানে লোকাল ব্রোকারদের বাচ্চা বেচার একটা টেকনিক। কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগ।